Adli, bulan adli, awal dulu adli. Baru. হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্টের প্রথম ধাপ, প্রথম দিনের চিকিৎসা। আর চলে না। আমরা বলবো যে আপনারা যদি ভালো চিকিৎসা দিতে পারেন তাহলে এই রোগীটা গাজীপুর থেকে এখানে আসতে হয় না, আর প্রয়োজন নেই নাকি? তুমি যেখানে যেখানে দেখাইছো ওরা যদি চিকিৎসা দিতে পারতো তাহলে তুমি কুমিল্লা আসতা না? কোনোভাবেই না। তা আমরা তার হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্টের প্রথম ধাপ, প্রথম দিনের কাজ শুরু করলাম। একদম নরম লাগবে। নরম লাগবে, একদম নরম, কোনো হাত করবে না। নরম। Baru aja.
এদিকে এটা নাই না একেবারে নরম বড়ি একদম টোটাল নরম লাগে একদম নরম নরম একেবারে নরম কোনো হাত নেই বাস দেখা গেছে আর ওটা ধরে নেই না কোনো রকমই সম্ভব না খুবই কষ্ট কাভার হয়ে গেছে এই যে এটা ড্রপ হয়ে গেছে হ্যাঁ এখন তো আর সম্ভব না 1 কেজি ওয়েট আর কি দেওয়ার কোনো ক্ষমতা ওনার নাই পা দিয়ে হ্যাঁ এটা তো হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শুরু এবার বুঝছো বুঝতেছো এর দাম বুঝতেছো নি খালি বাতে দুধ খায় hablando জয়েন্ট বা ভিএলআইডি দুইটাই আক্রান্ত যারা তাদের চিকিৎসার প্রথম ধাপ প্রথম সেশন এবার বুঝছো তোমার রোগটা কোথায়
আটকান, বুকে আটকান, নিঃশ্বাস নিয়ে বুকে আটকান। ছেড়ে দেন, ছেড়ে দেন, নিঃশ্বাস ছেড়ে দেন। উনি যেখানে দেখান ডাক্তার সাহেব বলেছেন ওনার হাড়ের উপর হাড় উঠে গেছে নাকি, কিন্তু বাস্তবিক অর্থে হাড়ের উপর হাড়টা কেন উঠলো? উঠছে হিপ জয়েন্টটা ঠিকভাবে না চলার কারণে মেরুদণ্ড এইভাবে দুলতেছিল, ব্যথা ছিল কোমরে, কোমরে যখন